হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল বাংলা ফিউশন টিভি। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেরি না করে ভিডিওটি শুরু করছি। যাদের ফোনে কথা বলতে সমস্যা হয় তাদের উদ্দেশ্যে বলছি। তাদের ফোনে 3টি অ্যাপস থাকার কারণে এই সমস্যাটাই দেখা দিচ্ছে। তো আমার ফোনে দেখতে পাচ্ছ এখানে স্ক্রিনে দেওয়া আছে 3টি অ্যাপস, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো। এই 3টি অ্যাপস থাকার কারণে আমরা এই সমস্যায় পড়ছি। তো কিভাবে আমরা সমস্যা পড়ছি তোমাদেরকে বলতে চাই। ইমোতে কথা বলার সময় মেসেঞ্জার থেকে কল আসলে সাউন্ড কমে যায়, আবার হোয়াটসঅ্যাপে কথা বলার সময় ইমো থেকে কল আসলে সাউন্ড কমে যায়, আবার মেসেঞ্জারে কথা বলার সময় হোয়াটসঅ্যাপ থেকে কল আসলে এই সমস্যা দেখা দেয়। সাউন্ড কমে যায়, হয়তোবা কথা বলতে পারি না ঠিকঠাকভাবে, কাট করে। এই সমস্যায় আমরা পড়ি। তাহলে কি করবেন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ সেটিংস অ্যাপসটি রয়েছে। সেটিংস অ্যাপসটিতে ওপেন করবেন। এই সেটিংস অ্যাপসটি ওপেন করার পর এখানে দেখতে পাবে অ্যাপস লেখা, সেই অ্যাপসের উপর ক্লিক করবে। তারপর এখানে আপনার 3টি অ্যাপস খুঁজে নেবেন, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো। তাহলে আমার অ্যাপসটি খুঁজে নেব। আমার অ্যাপসটি নিচের দিকে রয়েছে, স্ক্রল করলেই দেখতে পারবো। তো তো এখানে দেখতে পাচ্ছ আমার ইমো দেখতে পেয়েছি। সেই ইমোতে আমরা ক্লিক করব। তারপর এখানে লেখা দেখবে ফোর্স স্টপে ক্লিক করার পর এখানে ওকে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফোর্স স্টপটি নীল থেকে আননীল হয়ে গেছে। তারপর এখান থেকে বেরিয়ে পড়বেন। বেরিয়ে আসার পর নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন আমার মেসেঞ্জার। সেই মেসেঞ্জারে আমি ক্লিক করলাম। তারপর আবার ফোর্স স্টপে ক্লিক করার পর ওকেতে ক্লিক করে দেব। দেখবেন নীল থেকে আননীল হয়ে যাবে। কিন্তু তোমাদেরকে আরেকটি কথা বলতেছি, নীল থেকে আননীল হতে হবে, নীল থেকে আননীল হতে হবে। তারপর এখানে আমার হোয়াটসঅ্যাপটি খুঁজে নেব। তো হোয়াটসঅ্যাপটি খুঁজে পেয়েছি। সেই হোয়াটসঅ্যাপটি এখানে দেখতে পাচ্ছ ফোর্স স্টপ, আবার ফোর্স স্টপ ক্লিক করার পর ওকে করে দেব। তো ওকে করার পর দেখতে পাচ্ছেন এখানেও সেম। তারপর আপনারা সেখান থেকে বেরিয়ে আসবেন। আর আমার কাজটি এইটুকু পর্যন্ত। আশা করি এই ভিডিওটি বুঝতে পেরেছেন, আর কোনো সমস্যা হবে না। ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন আর সব সময় সাপোর্ট করবেন। ধন্যবাদ।